বন্ধুরা, ফুড ব্লগার স্বপ্না আপনাদের সবাইকে স্বাগত। তো রোজকার মতো ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চ্যালেঞ্জে আছে এগ ডেভিল বা ডিমের ডেভিল। তো স্ন্যাক্সের চ্যালেঞ্জ। তো এখানে 8 পিস আছে, ওর 8 পিস, 16 পিস এগ ডেভিল চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জের শেষে বন্ধুরা পানিশমেন্ট রয়েছে, বন্ধুরা পুরো ভিডিও দেখো, মিস করো না কিন্তু। আর চ্যালেঞ্জটা শুরু করার আগে বলে দিই, আমাদের আরও দুটো চ্যানেল রয়েছে, ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, ফুড ফ্যামিলি ব্লগস। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, গিয়ে দেখে নেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলে আরও ভিডিও দেখতে হলে আই বাটনে চলে যাবেন, এছাড়া ভিডিও শেষে স্ক্রিনে পেয়ে যাবেন, গিয়ে দেখে নেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটাকেও, যারা নতুন দেখছো। তাহলে এবার কাউন্টিং করছি, চ্যালেঞ্জটা আরম্ভ করতে হবে। স্ন্যাক্সের চ্যালেঞ্জ, একটু গরম গরম খেলেই ভালো লাগে। দেখি এখনো গরম আছে কিনা। হ্যাঁ, গরম আছে, গরম আছে। তো এইসব রেডি করে বসতে হয়, তো একটু ঠান্ডা হয়ে যায়। নাও কাউন্টিং করছি। স্যালাডটা আছে, শশা কুচনো আর হচ্ছে পেঁয়াজ, কিন্তু সব শেষ করতে হবে, ঠিক আছে? সব না শেষ করলে কিন্তু হেরে যাবে, কিন্তু পুরোটা শেষ করতে হবে। থালার যাবতীয় সব জিনিস শেষ করতে হবে, থালা বাটিগুলো বাদ দিয়ে, ঠিক আছে? ওগুলো খেলে হবে না, ওগুলো আর কি ধুয়ে নেবে ভালো করে, আবার পরের দিনে ভিডিও করার জন্য। তো ঠিক আছে, তো আমাদের চ্যানেলটা শুরু করে দেওয়া যাক। নাও, তার আগে একটু গলাটা ভিজিয়ে নিই। এর আগের দিনে চিপসের ভিডিওটা হেরে গেছে, মানে গোহারান হেরেছে, আমি হারিয়ে দিচ্ছি, মানে এত খারাপভাবে হেরেছে, ধারণার বাইরে। এর আগের ভিডিওটা হারাবে আমাকে, তো খুবই কষ্টের। তো আজকে দেখা যাক, আমি দেখা যাক কি কে যেতে, এখন তো বলতে পারবো না। আর চলো তাহলে কাউন্টিংটা শুরু করে দাও, আর নাও স্টার্ট করো। 3 2 1 স্টার্ট। আগে থেকেই ধরে নিয়েছো। দারুণ দারুণ। আজকে কোনো মাথায় ঘিরতে দেবো না।
এই টাইট। ডান। একবার মনে হচ্ছিল যে মুখ থেকে বের করে দিই, এত খেতে খেতে গলা দিয়ে নামাতে পারছিলাম না। তো হেরে তো গিয়েছি, তো পানিশমেন্ট আছে বন্ধুরা, এখানেই আছে, এখানেই দেব। আমি ভেবেছিলাম আজকে হয়তো আমি জিতবো আবার, তো তো পানিশমেন্ট নিয়ে আসছি আমি তো বন্ধুরা। হেরে গেলাম, আর কিছু করার নেই। পানিশমেন্ট দেবো, আমাকে লঙ্কা খাওয়ায়। লঙ্কাটা কিন্তু ঝাল হবে, কিন্তু জন্যই লঙ্কা, এটা আমাদের গাছের লঙ্কা। লঙ্কাটা কিন্তু ঝাল হবে, তুমি এতটা ঝাল লঙ্কা আমাকে দেবে? আমরা ফেনা ভাতে খেয়েছিলাম, দারুন দারুন টেস্ট আছে। এনাও তুমি একচোটে আমাদের স্যালাডের সঙ্গে এগুলো দিয়ে দিতে পারতে, খেয়ে নিতাম। নাও নাও, এটা সেই লঙ্কা। ও খাওয়াটা কিন্তু ভালো ছিল, কিন্তু তার সঙ্গে লঙ্কাটা খাওয়া অসাধারণ খাওয়া ছিল, কিন্তু অসাধারণের সঙ্গে এটা সাধারণ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, সাধারণ। তাহলে অসাধারণ একটা নিম পাতা না, সাধারণ না, এটা অসাধারণ, আমি বলে ফেলেছি ভুলে, ঠিক আছে? তো এটা নিম পাতা নিয়ে আসি বলুন, তাহলে এর সাথে ঝালের সাথে নিম পাতা তবু তেতো খাওয়া যায়, কিন্তু এটা লঙ্কা ঝাল, মানে মারাত্মক ঝাল। তাহলে নিম পাতা নিয়ে আসি। না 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 না, এটা এখন আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এত কথা বলে লাভ নেই, একটু জল রেডি করে নিই, ঠিক আছে? না এটা রাখতে হবে কিছুক্ষণ, না বলবো না, এটা বেকার, আমি নিজে কেন বেকার নিচ্ছি, ঠিক আছে? তো লঙ্কাটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে? ভগবানের নাম করে খেয়ে। তো বন্ধুরা পানিশমেন্ট কমপ্লিট করছে। তো লঙ্কাটা প্রচুর ঝাল, বলো। তো বন্ধুরা পানিশমেন্ট কমপ্লিট করেছে, আমাকে লঙ্কা খাওয়ায়, আগের দিনও খাইয়েছে, বেশি ভাগটা পানিশমেন্ট দিলে আমাকে লঙ্কা দেয়। এবার নিজে বুঝুক। বন্ধু খুব তো ঝাল, খুব ঝাল। গাছের লঙ্কা হলেও এগুলো পুরস্ত লঙ্কা, তো প্রচন্ড ঝাল। তো কিছু লঙ্কা পেকেও আছে গাছে, তো তারই মধ্যে এটা বেছে। পাকা লঙ্কা দেখতে একটা কেমন লাগে, লাল জুস টুস রাখবে তো, লঙ্কাটা খাওয়ানোর পরে একটু খাবে বন্ধুরা। তো এটা সবুজ দেখেই নিয়ে তো আসা এই হয়েছে। এই ঝাল লঙ্কা খাওয়ার পর যে জল খাওয়া যায়, জল খেলে বেশিই ঝাল হয়, ঠিক আছে? ঝাল লাগে এটা। তো যদি আজকে এই চ্যালেঞ্জ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো কিন্তু। আর যারা নতুন দেখছো প্লিজ এরকমই চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি থাকবেন, টাটা।